ওইগুলো দেখাই নি। সেটা আর একটা ডিজিট নাই সামনে, ওই একটা ডিজিট থাকছে না। হ্যাঁ ওইটা চেঁচানোটা ঠিক হয়ে গেল, ধরো ডিজিট গেলে দেখছি সামনে ছেলে। হ্যাঁ আমরা কি দিলাম, হ্যাঁ খারাপ হতো বুঝলি তো। হ্যাঁ বুঝিনি, পাপা বললো কাকু আমি ওটা এ করে দিচ্ছি। তাই ঝুনুনের বাড়িটা এদিকে ওইদিকে। হ্যাঁ কি এসছে, ভালো হয়েছে। প্রথমে ওপরটা দেখো, লাস্টে বেরাসে করতে হবে। বাটনটা খুলে গেলে অসুবিধা হয়, মানে আর ই নাই, প্রিন্ট নাই, যেটা ছাড়বে এক জায়গা থেকে, দুটো ছাড়লে কনফিউজ হয়ে যাবে। চাচি ফোন করছে, কোথাকার চাচি? বাদ দে, অসুবিধা নেই। কি প্রবলেম? গিজারটা হয়নি? গিজারটা হওয়ার জন্য ফোন করে। হ্যাঁ বাই করছো? হ্যাঁ ট্র্যাক শর্ট হতে পারে তো। ঠিক আছে, আস্তে চেক করবো এটাকে লাগিয়ে। ওয়াশিং মেশিন সব করে। কাজ হয়েছিল, এটাতে করতে দেন কেন বলো, হিট হয়ে গেছে বুঝলি কথাটা। দেখ সব পুষে দেন, পুষে দেন। দাদা দাদা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে মানে এটা বহুত হেভি কেটেছে, প্রেস করে দিয়েছি না আমি। একটু কপড়া দিতে হবে, ভাঁজটা মানে একটু লিবে না, কপড়াটা ওখানে ভাঁজবে না। ওয়াটারপ্রুফ মালটা বেরোতে নাই, এটা ওয়াটারপ্রুফ। এটা দেখেন, ওইটা ফ্যান না? আওয়াজটা ওখান থেকে হয় নাকি? না তো, হ্যাঁ এখান থেকে হয়। এখান থেকে হয়? ও ওইখান থেকে হয় না? না ও আমরা ভাবতাম ওইখান থেকে আওয়াজ হয়। না না, এই যে ফ্যান এইখান থেকে, ওরা জানে তো। চিমনির মতো ব্যাপারটা। ও হ্যাঁ হ্যাঁ, চিমনিতে যেমন তেল ঢুকে গেলে চেঁচায় না, হ্যাঁ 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 হ্যাঁ, সার্ভিসিং এ করায়, সেই জিনিসটাই। এসে তো কথাটা বললে লি, হ্যাঁ কি বলছে দেখি কে বেড়া ওরও তেলটা। আমাদের আইডিয়া শুনুন, এইখান থেকে আওয়াজ ওটাই নিবি, কেটে উড়িয়ে দেবো পরে, তাও চলবে। ওটা ভিডিও করে রাখলে তোমার সুবিধা হবে। না ওর ইউটিউবে চ্যানেল আছে। ও ওই চ্যানেল আছে? ও আচ্ছা, যাদের কাছে এই মেশিন আছে বা যারা চিনে আমাদেরকে, চ্যানেল তাই দেখে হ্যাঁ হ্যাঁ, তাদের অত ফালতু সময় নয় যে এগুলো সব দেখে বেড়াবে। দিয়েছে এটা, এটা এটা ভালো, আমিও ভাবছি এটা। ও স্ক্রুড্রাইভার ডুবাও, ওর থেকে ভালো হয়, এগুলোই ঠিক আছে। নিয়ে এক্সট্রা মালগুলো সব চলে যাবে এখানে। ঠিক আছে, আরামসে বালিটা মগজ ভাই তুলে লিয়া। হ্যাঁ বালিটা তুলে লিয়া, কদিন পর আর নিতেই পারবে না বালিটা। সুরজকে বল না, তো সবই জানছে। কি হ্যাঁ বেশি একটু ই লাগে, মানে ই হয় আমার, সব ব্যালেন্সটা ভালো হয় এটা দিয়ে, বলছিস তো লম্বা দিয়ে ব্যালেন্স হয়। মানে ওয়াশিং মেশিন কাজের জন্য লম্বাইটা বেস্ট। আপনাদের ওয়ালপুলের ওয়াশিং মেশিন না এটা? না না, এলজি। কাকুর এলজি খুব পছন্দ, সবই এলজি আমার, সবই এলজি। যতটা কাজ করা যায়। এই যে তোমার আমাদের ব্যবহারটা ভালো লেগেছে না, আমি তোমাকে চিনি না, কাল জুন না না তুই আয়, কারণ আমি জানি ও একবার জেনুইন ছেলে, তোমাকে দেখলে আরো ভালো ছেলে। কাল কাকু লোক পাঠাবো, আর না বাবা ভাই তুই আয়, আমারই তো শিষ্যই। হ্যাঁ শিষ্য। আচ্ছা আমি বললাম আপনাকে, আমি মানে ওই স্মার্টের ওখানে ওরা বালি ফেলেছে বুঝলি তো, আর আমি সন্ধ্যের সময় গেছি, বাড়িতে দেখিনি,
আমার সামনে একটা স্কিপ পড়ে গেছে, আমি দাঁড়িয়ে গেছি আর বৌদি ভয়ে পড়ে গেছে আর পড়েছে হাতটা ওখানে যাই মুদিখানা মালটা কিনি না, ওই তেল ফেলগুলো সস্তা, বুঝলি তো? হ্যাঁ সে তো আছে, ডালগুলো সবই পাওয়া যায়, সব পাওয়া যায়। এবং দেখবি দোকানে ডাল কিনো, ডাল অনেক ভালো, তখন কিনিস। আমরা কিনো অন্য জায়গায়, 5 টাকা ছোট ছোট মাল আছে। হ্যাঁ না তো খা, তো বাড়িতে খাই তো সস্তা করে, ওখানে গরম মালটা আছে না, ওখান থেকে নিয়ে নিই। হ্যাঁ ওদের মালের কোয়ালিটি ভালো, ভালো করে লাগাই দিই। এটা কি হলো, হিট হলো জিনিসটা গোল মানে আমরা কি পাপড় শাকা এসবগুলো গরম করব। तो देख रहे हैं ये वाला डायोड जो था, ये डायोड बोल रहे, ये वाला ट्रांजिस्टर जो था वो ख़राब था, इसके कारण वो डिजिट नहीं आ रहा था यहाँ पे 2 पहले वाला। तो ये देख रहे हैं बदल चुके हैं, ये NPN ट्रांजिस्टर है, तो NPN ट्रांजिस्टर जो था वो बदल दिए हैं, अब रेडी हो चुका है। दूसरा बोर्ड से लगाए थे, ये पुराना बोर्ड से उखाड़ के लगाए हैं, निकाल के लगाए, ये वाला देख रहे हैं पुराना बोर्ड से निकाल के लगाए हैं। ये NPN ट्रांजिस्टर है, तो देख रहे हैं रेडी हो चुका है। अब इसको फिट कर लेते हैं। এটা হয়ে গেল ফিজ, নিউটন ডট সুইচ, টিং টিং ভালো। খুব ভালো, আমরা কি ফিট করবো, বুঝলি তো? ঠিক আছে। এই তো বাইরে জানিস তো ওই কার্ড, বোন আমাকে ফোন করেছে আজকে, দাদা মিস্ত্রি এসছে। আমার না রে মিস্ত্রি ওই কাজ হয়নি। যদি দেখবি তাহলে দেখে নিতে হবে। দাদা তোরা ইয়ে যাবি, খাওয়া যাবি? ও তোমাদের হোটেলেও তো এসি ফেসি খারাপ হয় না? হ্যাঁ এসি ভালো মিস্ত্রি, এসি এসি আদৌ হচ্ছে এসি মানে কি একজন আছে তারাবিটা, তাকে কন্টাক্ট করা আছে। আর ওরা রাত 10টা পর্যন্ত এসে ওটাই ভালো, লোকাল মিস্ত্রি কি ভালো চট করে চলে আসে। কিন্তু এই মাইক্রো তোমাদের খারাপ হলে তোমরা ঠিক করবে না, আমরা ছুটি না সাউন্ড আসছে, সাউন্ডও নাই, লেখাটাও চলে গেল, এটা চলে এলো। ওই 30 এর পাশে 30 2 যেটা আসছে ওইটাই খারাপ, একটা ডিজিট খারাপ ছিল, একটা ডিজিট। ওই ডিজিটটাকে মাইক্রো কন্ট্রোলার দিতে পারছিল না পাওয়ার, একটা ট্রানজিস্টর ডিস্টার্ব ছিল, আর কটা জিনিস আমি চেঞ্জ করেছি ভিতরে। এটা এখানে হতোই না, আমরা সেদিন করছিলাম না না পারলে না, এখানটা আসছিল না, ওই একটা শূন্য আসছিল, 6টা আসছিল না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বা একটা তো ডিস্টার্ব করতে তো, এক মিনিটটা ডিস্টার্ব করছে তো, 1 মিনিটটা দে, 1 মিনিটটা দে। এটা হ্যাঁ সুইচটা লিখছেন না, একটা না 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 হ্যাঁ একটা লেন, হ্যাঁ একটা আগে বলতেন তবে তো, এখন আর মুশকিলই হয়ে যাবে এটা। আমরা 1 মিনিট করার দরকার নাই, দেখুন কি করবেন 1 মিনিট 30 এটাকে হাত ইউজ করি তো, ওই মাঝে মাঝে একটা নেয়, মাঝে মাঝে একটা নেয় না। এই দেখুন সাইডটা তো সুইচটা সাইডটা আছে, বুঝলে? হ্যাঁ সাইড নাই ঠিকই আছে, মানে ওটা কম ইউজ হয়েছে, কার্বন চলে এসেছে ওর মধ্যে। তুমি আমার বোনকে বলবে, হ্যাঁ যে দাদা পাঠালো, আমি বোনকে বলা আছে, ঠিক আছে। তুই গিয়ে বাবা আওয়াজটা আমি ঠিক ফোন করে কথা, আমার বোন দেখবি ফোনটা ধরবে, তুই বলবি আমি আপনার বাড়ি যাচ্ছি, আমি মাইক্রোওয়েভের লোক, আমার সব বলা আছে। দাদা তাহলে উঠছে, আমার শুনুন, আমি গেলাম না, খুব টেনশন আছে, কার্তিক পুজো, পান্ডাদের ছোড়া গোড়াকে বলছি, আরে তোদের যে এখানে যে 7 তারিখে নবরাত কার্তিক ঠাকুর হয়, যে কার্তিক ঠাকুর হয়, অন্নপূর্ণাও হয়, শীতলা, তুই যেমন তোর বন্ধু আজম কালকে এক কাছে ফোন ধরে, আজকে সকালে আজম ফোন করেছিলাম, বললাম দাদা কটার সময় মাঝখানে তুই ফোন ধরছিস রে, সময় চলে আসবে, কিছুই ফোন ধরছে না রে, কিছুই ফোন ধরছে না, 3 বার করলাম,
রিং হয়ে যাচ্ছে চাপে থাকে না অনেক দিক জায়গায়। না রে চাপে থাকে ওদিকে থেকে ফোন করছে কাজটা হয়নি ও চেপে যাচ্ছে স্বরূপ 51 টাকা লিখে ফোন করছে ঠাকুমা সাহেব বলছে কাজের সময় আমরাও খুব কম কাগজের ভেতরে ফোন নাম্বারটা দিয়ে দিয়ে দাও না আমার বলা আছে করবো না, চুপ বলা করে, আছে। হ্যাঁ। চলে যাবে অন্নপূর্ণা হয় পাশে বিরাট কার্তিক হয়। এক মিনিটটা দিয়ে দিবি না 10 সেকেন্ড দিই দাঁড়া 10 সেকেন্ড 10 মিনিট 1 মিনিট দরকার নাই দিয়া আপনার 30 সেকেন্ডটা দুবার দিয়ে দেন না। এটা 30 সেকেন্ড এটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 30 সেকেন্ড লম্বা করো না তুমি দেন আরেকবার দিয়ে দেন, হয়ে গেল 1 মিনিট হয়ে গেল। চালাও যখন খারাপ হবে ওরা এসে আবার করে দেবে। দেখে নিই, স্টপ করেন। তুমি বললে ভালো তো না মিনিট তো একটু বলতে পারছি না যদি 1 মিনিটে বলে দিতাম ওটা অনেকবার কাজ করবেন ঠিক হয়ে যাবে দেখুন। তোরা মিস্ত্রি ভাই আমরা হচ্ছে না হ্যাঁ হচ্ছে। না আমারই ভুল হলো আজম আমি তোকে যে বলতাম না আমার মেয়েটা তুই করতে পারতিস আপনি কম ইউজ করেছেন না বলে এটা হয়েছে। মিনিটটা ইউজ কম হয় বুঝলি তো? দেখুন আমার মিনিটটা চালু করে ঠিকই বলেছিস করে দেন, চালু করে দেন, হয়ে গেছে। তোরা রিক্স নিতে পারিস আমি ভয়ে রিক্স নিই না আমি তখন মিনিটটা ধরি না বুঝলি আমার তো মিনিট লাগে না তো ঠিক আছে, হয়ে গেছে। আমার এটা ইয়ে করে দেবো, ভিডিও বানাইছি ইউটিউবের জন্য। আচ্ছা আচ্ছা অডিও ভালো মিস্ত্রি তোরা না ডাইরেক্ট অফ করলে বন্ধ হয়ে যায় সেফটিটা। হ্যাঁ এটা সেফটি এখান থেকে আবার স্টার্ট, তাও হিসাব বলে হয়ে গেল। বন্ধ করে দিছি। তারপরে এখান থেকে অফ করে